চোখে জল দেখতে পাওনি তাই না? আজ আজ আমি এক চোখের জল ধরে রাখতে পারছি না। আমার যেন আমার একটি পুত্র নয়, আমার দুটি পুত্র নয়, আমার ছটি ছটি পুত্র সব মারা গেছে। তাই তো আমি চোখের জল ধরে রাখতে পারছি না। তোমরা এক কাজ করতে পারো বাবা, এক কাজ করতে পারো, আমার সন্তানদের তোমরা সৎকার্যের ব্যবস্থা করো। আমি চললাম ওই পিনাকী শঙ্করের মন্দিরে, পিনাকী শঙ্করের মন্দিরে গিয়ে বলবো, ও গোমার আরাধ্য দেবতা শঙ্কর, আমি তোমার সাজানো বাগানকে আমি সাজিয়েই রেখেছিলাম, কেন তুমি সেই ফুলগুলো একটা একটা করে ঝরিয়ে দিলে মহেশ্বর? ও গোমেশ্বর, তুমি এখন বলে দাও মহেশ্বর, আমি কি করবো, কোন পথে যাব, কোন পথে গেলে আমি আমার সন্তান খুঁজে পাবো? ওরে ভাই, আমরা শ্মশানে এসে গেছি। হ্যাঁ, চিতা জ্বালার ব্যবস্থা করি, গাড়ির চিতা সাজিয়ে ভালো ভালো হরি। চন্দ্রধরে ছয় পুত্রের মধ্যে প্রাণ আমায় ফেরাতেই হবে। চন্দ্রধরে ছয় পুত্র আমি তোমার কাছে রেখে দিলাম। বেশ দেবী, আমার সময় মতো আমি নিয়ে যাব। বেশ, আমি এখন চললাম সেজুয়া শিখর। শোনো কাকু,
সরকার ভালো লাগে না মহারাজ কেমন করে আমি রাজকার্য করব বলতে পারো বলতে পারো সরকার আমি কেমন করে রাজকার্য করব মহারাজ তুমি বলতে পারো আমি এখন কেমন করে থাকব সনকা গো তাই তো আমি তোমার কাছে একটা কথা বলবার জন্য আমি এসেছি সনকা কি কথা মহারাজ জানো সনকা জানো আমি সন্তানদের হারিয়ে বড় দুর্বল মনে করছি তাই বলছি আমি আর এই রাজকার্য করতে পারছি না আমার ভালো লাগে না তুমি এই মুহূর্তে আমাকে বাণিজ্যের সাথে সাথে তুমি কি বলছো মহারাজ আমি কিছুতেই তোমাকে যেতে দেব না সনকা গো আমি কেমন করে তোমাকে বোঝাবো আমি বুঝেই পাচ্ছি না জানো সনকা আমি কেমন করে এই রাজকার্য করব রাজকার্য থেকে এলে এদিক থেকে বলতো গো পিতা কি নিয়ে এসেছো মাই খেতে দাও ওদিক থেকে বলতো গো পিতা কি নিয়ে এসেছো মাই খেতে দাও আজকে আর কেউ বল না সনকা ভালো লাগে না সনকা মাই ভালো লাগে তোমার পায়ে ধরি ও সদাগা বাণিজ্যে যেও না গো সদাগর বাণিজ্যে যেও না গো পায়ে ধরি ও সদাগর বল্ল কথা ও সদাগর বুঝিও কি বোঝো না পায়ে ধরি ও সদাগর বাণিজ্য যেও না গো পায়ে ধরি ও সদাগর পুরো সাকে পাগলিনি জেনে কি জানো না গো পুষ্প সাকে পাগলিনি জেনে কি জানো না গো আমার বাণিজ্য তে গেলি সদাগর জীবন রাখো না গো ও পায়ে ধরি ও সদাগর বাণিজ্য যেও না সনকা গো তুমি কেন অমন করে বলছো তুমি যদি অমন করে বলো আমি কি করে থাকবো বলতে পারো সনকা তাই বলছি তুমি হাসিমুখে আমার সপ্তরী ভরণ করে দাও এই মুহূর্তে আমি বাণিজ্য পথে রহণ হয়ে যাই তাছাড়া আমি যদি বসে বসে খাই তাহলে রাজার রাজভাণ্ডার শূন্য হয়ে যাবে তাই বলছি তুমি হাসিমুখে আমার সপ্তরী ভরণ করে দাও বেশ তুমি দেশের রাজা তোমাকে আমি আটকাবো না তুমি এই মুহূর্তে মাঝি মল্লাতে ডাকো আমি তোমার সপ্তজিঙ্গা বরণ করে দেব বেশ সনকা বেশ তুমি দাসীদের নিয়ে আমার সপ্তদরি বরণের ব্যবস্থা করো আর আমি এই মুহূর্তে মাঝি মল্লাকে ডেকে নিয়ে আসছি ওরে আই গো আই পঞ্চরে তারা কুড়িয়া তোদের মহারাজ বাণিজ্য যায় আয় গো আই পঞ্চরে গণ তারা কুড়িয়া তোদের মহারাজ বাণিজ্য যায় আবার কেউ বাণী পঞ্চর এই মুহূর্তে তোমরা মহারাজের তরি বরণ করো বেশ রানীমা সংকীর্তন করো ওই আরণ বরণ খোলো হানি বকুল ফুলের মালা জলের ঘাটে বরণ করে পঞ্চরে ও তারা মাদন মাদন ফুলো ফুলে বকুল ফুলের মালা রাজার দাসি বরণ করে নৌকা সামে হালে চূড়া আর ধন দুর্বা বরণ করে তারা পঞ্চরে ধন দুর্বা বরণ করে তারা পঞ্চরে মালা আরে অখির সৃষ্টি বরণ
করি তার পঞ্চরি ও আকো সষ্টি বরণ করি তার পঞ্চরি আদন গগন ফুল ফুলব কোন ফুলের মালা কাটার বাছি বহন কর নোকর তমে হালে তুরা মঙ্গল হরি বরণ করি তার পঞ্চরি ও মঙ্গল হরি বরণ করি তার পঞ্চরি ও আদন গগন ফুল ফুলব কোন ফুলের মালা কাটার বাছি বহন কর নোকর তমে হালে তুরা আরি জলির ঝরি বরণ করি তার পঞ্চরি ও জলির ঝরি বরণ করি তার পঞ্চরি আগুন আগুন ফুল ফুলব কোন ফুলের মালা রাজার বাছি বরণ কর নোকর তমে হালে তুরা আবার তৈল প্রদীপ বরণ করি তার পঞ্চরি ও তৈল প্রদীপ বরণ করি তার পঞ্চরি আগুন আগুন ফুল ফুলব কোন ফুলের মালা রাজার বাছি বরণ কর নোকর তমে হালে তুরা আবার বরণ করা সঙ্গ হলো দাউনা শঙ্খ ধ্বনি মায়েরা সবাই আছে খুশি দাউনাই উলুর ধ্বনি আদন বাদন ফুল ফুলব কোন ফুলের মালা রাজার বাছি বরণ কর নোকর তমে হালে তুরা মহারাজ গো মহারাজ তাহলে আজ তো এই চম্পকনগরের ফার আমি তোমার কাছে দিয়ে গেলাম কেমন অসংখ্য চম্পকনগরের গ্রামবাসী রইল এদের তুমি দেখো দেখবে এদের তুমি কোনোদিন অযত্ন করবে না সদাই তোমাকে মা মা বলে রাখবে কেমন সোনাকাকু আমি আশীর্বাদ করলাম শঙ্কর যেন তোমার মনোবাসনাকে পূর্ণ করে দেন ও সোনাকা আমি যত সত্তরে পারি আবার ফিরে আসবো তোমার কাছে এসে আবার সোনাকা সোনাকা বলে রাখবো কেমন হাসি মুখে বিদায় দিই বেশ তাহলে এই মুহূর্তে আমরা তরি ছেড়েই চলে যাব মাঝিগণ বলুন মহারাজ তাহলে আমাদের তরি ছাড়ার ব্যবস্থা করতে হবে হ্যাঁ নিশ্চয় তরি ছাড়ার আগে যে যার দেবতাকে একবার স্মরণ করতে হবে কেমন হ্যাঁ মহারাজ জয় শিব শম্ভু জয় শিব শম্ভু আল্লাহ জয় শিব শম্ভু আল্লাহ জয় শিব শম্ভু আল্লাহ আমরা কি রে তাকে দেখ মহারাজ ভাসতে ভাসতে কোথায় গেল
হ্যাঁ মা অনেক দূর চলে গেছে আর দেখা যাচ্ছে না তাই আমরা কি বলবো জানিস বলো ও বেনে তোরি ভেসে গেল তোমরা হরি হরি পালো ও বেনে তোরি ভেসে গেল ও বেনে তোরি ভেসে গেল তোমরা হরি হরি পালো ভেসে গেল হরি হরি বলো আবার হাসিতে ভাসিতে তরি ভিঙ্গলে গঞ্জে গেল বল তরি বলো তরি বলো গেল তোমরা হরি হরি বলো তাই তো দেবরাজেন্দ্রের সভায় উষণ রুদ্ধ নৃত্য করছে না না এই মুহূর্তে আমি সর্পরোধ করে যাব সেই দেবরাজ নমস্কার আপনাদের সম্মুখে আমি ইন্দুদেব বলছি আমি এক সভার পরিচয় আয়োজন আপনারা যে যা জায়গা নিয়ে বসে পড়ুন 33 কোটি দেবতা মণ্ডলীকে নিমন্ত্রণ দিয়েছে এই দেবতা মণ্ডলীর সম্মুখে আমার উষা আমার অনিরুদ্ধ নৃত্যগীত পরিবেশন করবেন সেই পরিবেশন শোনার জন্য 33 কোটি দেবতা মণ্ডলী এই মুহূর্তে এখানে উপস্থিত হবে আপনারা যে যা জায়গা নিয়ে চুপ করে বসুন প্রণাম দাদা ভগিনী আমার তুমি আসিয়াছ বুঝি উষা অনিরুদ্ধ নৃত্য গীত শোনার জন্য সত্যই দাদা বেশ আসন উপবেশন করো এই মুহূর্তে দেখতে পাবেন ওই উষা অনিরুদ্ধ নৃত্য গীত আমরা দেখব বসো বসো ভগিনী আমার এই মুহূর্তে দেখতে পাবেন বসো দাদা আমিও দেখব বেশ তুমিও বসো ভগিনী এই মুহূর্তে দেখতে পাবে বুঝতে পারছি না তোমরা নৃত্য পরিবেশন করো তুমি কোথায় ভাঙ ধুতে খেয়ে পড়েছিলে আশীর্বাদ করলাম তোমরা ভালোভাবে সুস্থভাবে এই নৃত্য গীত পরিবেশন করো দেখতে পাচ্ছ উষা দেখতে পাচ্ছ অনিরুদ্ধ 33 কোটি দেবতা উপস্থিত হয়ে গেছে এই দেবতা মণ্ডলীর সম্মুখে তোমাদের নৃত্য গীত পরিবেশন করতে হবে সুন্দরভাবে নৃত্য গীত পরিবেশন করো যেন যাতে আমার অপমানিত হতে না হয় কেমন শুরু করো তোমরা নৃত্য গীত শুরু করে দাও হ্যালো
ওষা আমি করছি কি আর আমার গীতের তালে তালে তুমি করবে নৃত্য কেমন আজ মধুর মধুর